এত সুন্দর। এটা হচ্ছে চিজ, এটা হচ্ছে চিজ এগ, চিজ এগ আর ব্যানানা এগ। ব্যানানা এগের মধ্যেও ভেতরে তোমার বানানো আর সাথে হচ্ছে পরোটা। মজা খেতে। আর এটা হচ্ছে চিজ এগ পরোটা। তেল গরম হচ্ছে এটা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা এখানে সবাই খুব ভালো আছি। আমরা এখন আছি ফুকেটের পাতং বিচ। সারাদিন সাইট সিইং এর পরে বিকেলে বের হলাম বিচের ধারে ঘুরতে। আর থাইল্যান্ডের ফুকেটে ঘুরতে ঘুরতে দেখবো রাস্তার পাশে স্ট্রিট ফুডের মধ্যে কত ধরনের স্পেশাল উপকরণ দিয়ে তৈরি খাবার রয়েছে। তো বন্ধুরা, সেটাই এক্সপ্লোর করার বিষয় থাকবে আজকে। আর যেতে যেতে দেখলাম রেস্টুরেন্টের সামনে সামনে লোকজন দাঁড়িয়ে তাদের মেনু সহ কাস্টমার হাঁকছে। কিন্তু আজকে তো আমরা রুম থেকেই প্ল্যান করে বেরিয়েছি, কোনো রেস্টুরেন্টের খাবার খাবো না। তাই আমরা এমন একটা জায়গা খুঁজছিলাম যেখানে স্ট্রিট ফুড গুলো খোলা আকাশের নিচে বিক্রি হয়। আর খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম এই দোকানগুলো। ওরা যেটা তৈরি করছে সেটা দেখতে মোগলাই পরোটার মতো কমন খাবার মনে হলেও ময়দা ডিম দেওয়ার পরে ওরা এর মধ্যে দিয়ে দিচ্ছে ভিন্ন কিছু উপাদান, যার ফলে খাবারটা সাধারণ খাবারের চেয়ে হয়ে যাচ্ছে একটু আলাদা, ভিন্ন স্বাদের। আর তার সাথে গার্নিশের জন্য দিয়ে দিচ্ছে হানি নয়তো বিভিন্ন রকমের সস। তবে ফুড ড্রেসিং আইটেমগুলো কাস্টমার যেভাবে যেভাবে চাইবে সেভাবেই তারা ডেকোরেট করে দিচ্ছে। আমার কাছে দেখে মনে হলো তৈরি করাটা এত সহজ। শুধু সচরাচর আমরা যেটা পরোটা আর ডিম দিয়ে খেয়ে থাকি সেটার মধ্যেই তারা কোনোটার সাথে কলা আর কোনোটার সাথে চিজ দিয়ে খাবারটাকে একটু ভিন্নতা নিয়ে এসেছে। আর সেটা অবশ্যই হয়ে গেছে একটু এক্সেপশনাল আইটেম। হানি ওকে, লিটল বিট ওকে। তবে যেভাবেই দিক না কেন খাবারটা ছিল অসাধারণ। আর দামটাও খুবই রিজনেবল, কোনোটা 60 বাত, কোনোটা 80 বাত। আমরা রাতের ডিনার খাবো বলে বেরিয়ে কত কম খরচে আমাদের ডিনার সেরেছি সেটাই দেখি চলো। কোনো রকম অতিরিক্ত মশলা ছাড়াই শুধুমাত্র ডিম, ময়দা, চিজ, কলা দিয়ে তৈরি এই ফ্রেশ ফ্রেশ খাবারটা সহজেই কারো হতে পারে সকালের ব্রেকফাস্ট কিংবা বিকেলের স্ন্যাক্স। এছাড়াও রয়েছে বিভিন্ন ফলের একেবারে ফ্রেশ ফ্রেশ জুস, একেবারে র যাকে বলে, কোনো আর্টিফিশিয়াল গন্ধ নেই, কোনো আর্টিফিশিয়াল কেমিক্যালস নেই। এখানে রয়েছে শ্রিম ফ্রাই। এই শ্রিমটা কিন্তু এখানকার লোকাল এলিয়েন শ্রিম বলা হয় এটাকে, খেতে খুবই সুস্বাদু। আরো রয়েছে স্কুইড ফ্রাই, ডাম্পলিং অর্ডার করার পরে আবার ফ্রেশ ফ্রেশ ফ্রাই করে দিচ্ছে। এছাড়াও রয়েছে স্টিকি রাইসের সাথে ম্যাঙ্গো। এটা আমার জন্য একটা নতুন খাবার, অবশ্যই ট্রাই করব। এছাড়া স্প্রিং রোল, ফ্রেঞ্চ ফ্রাই তো আছে। 100 বাতের বিনিময়ে আমরা অর্ডার করে দিলাম 1 প্লেট শিম ফ্রাই, সাথে 8 পিসের 1 প্লেট ডাম্পলিংও 100 বাত দিয়ে মিলে গেছে। Thank you. Thank you. যাক, রাজি খেলাম আমরা। এরকম ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ সামনেই ভেজে দিচ্ছে। সিদ্ধ করা মোমোটাকে আবার একটু হালকা ফ্রাই মতো করা, একটু
ভিন্নতা আছে, দেখতেও আলাদা। এবং এটা চিকেন মোমো, কিন্তু এটা একটু সিদ্ধ আবার ফ্রাইড টাইপ। ফ্রাই করা। হ্যাঁ, এখন দেখার ব্যাপার যে এটা কেমন। ও, আমরা ডিনারে হালকা কিছু খাবো বলে বেরিয়েছিলাম, আর এখানে এসে দেখি এই লোভনীয় লোভনীয় খাবারগুলোর বদলতে হ্যাভি খাওয়ার হয়ে গেছে। তবে দামটা ছিল খুবই রিজনেবল, মাত্র 360 বাদ দিয়ে মোটামুটি দুজনের ডিনার সারা হয়ে গেল। আসলে কি বলতো, তৃপ্তি সহকারে পেট পুড়ে খাওয়ার সাথে সাথে খরচটাও কিন্তু ম্যাটার করে, আর পরিবেশ আর সঙ্গীও কিন্তু মনের মতো হওয়া যায়, তাই না? হ্যাঁ, খোলা আকাশের নিচে বসে খাওয়ার মজাই তো আলাদা। আবার সব ফ্রেশ ফ্রেশ গরম গরম তৈরি করা খাবার। গরম। থাইল্যান্ডে বছরের বেশিরভাগ সময়ই আম পাওয়া যায়। এই যে সেই স্টিকি রাইস, সাথে মিষ্টি আম, খেতে অপূর্ব লাগছিল। এখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের সসেজ নাগেট, 15 বাদ করে, এবং যে যেমনটা চাইছে, যে ফ্রাই করে, গ্রিল করে কিংবা বারবিকিউ করে, যে যেমন চাইছে তেমনি ভাবে অর্ডার করলে ওরা বানিয়ে দিচ্ছে। পরের দিনও ক্র্যাবিতে যেয়ে আমরা একইভাবে আবারও স্ট্রিট ফুডের সন্ধানে বেরিয়ে গিয়েছিলাম। তবে খাবারগুলো ছিল আরো অন্যরকম, আরো ইনোভেটিভ, আরো স্পেশাল। এই ম্যাডামের দোকানের খাবারটা মূলত ডিম বেসড। ডিমকে ফ্রাই করে তার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে কাজু, বাদাম, খেজুর, কিশমিশ, নারকেল থেকে শুরু করে আরো অনেক কিছু। আবার তার পাশাপাশি দেওয়া হয়েছে লেটাস, অনিয়ন, লাইম জুস, কিউকাম্বার, অনেক কিছু অনেক কিছু। এত কিছু দেওয়ার পর প্রাইস পড়লো 100 বাট। সুন্দর ডেকোরেশন, নাইস ডেকোরেশন। What is this? Mayonnaise? This one mayonnaise? No, it's okay. This one good, the previous one? Yeah, no. I tasted this one good. What is this? কেমন লাগলো তোমাদের এই থাইল্যান্ডের স্ট্রিট ফুডের ভ্যারাইটিটা? জানাতে ভুলো না কিন্তু। আজকে এই স্পেশাল কালারফুল খাবারটা খেতে খেতেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। বাই।